বাবা এই বিষয়টা নিয়ে তো আমি আপনার সাথে আগেই কথা বলেছি। আপনি আমাকে যতই খারাপ বলুন, এই জায়গাটা নিয়ে আমি লড়াই করব না বাবা। কি আর করা যাবে, তাহলে তুমি মরো, আমরা তোমায় কিছু বলতে যাওনি। আচ্ছা ঠিক আছে, যাও। আমি তো আর তোমার কাছে কোনো অভিযোগ করিনি, তোমার ছেলেকে নিয়ে করেছি। নতুন বউ তোর খুব জেদ, জানিস তো। মেয়ে মানুষের না এত জেদ ভালো নয় কো। তুই স্বামীর কাছে মাথা নত করবি না তো কার কাছে মাথা নত করবি? লো বড় মামি, আমি ময়লাগুলো ফেল দিয়ে আসতেছি, তুমি আমার মানে ডাক করোনি। তখন তো না পেলে আমার 14 গোষ্ঠী ধরে উদ্ধার করবে না। আমি দোকান থেকে কতগুলো জিনিস নিয়ে ময়লাগুলো ফেলে একবারে আসতেছি। এ মুখ পড়ার একদম মুখের বিড়ম নেই কো। এই সাংঘাতিক আপদ বালাই হয়েছে, সারা জীবন আমার এই আপদ নিয়ে কেটে গেল। মুখের গলা থেকে যা যা। বুঝলে মালকী? হ্যাঁ বাবা। ভাবছি যে সন্ধ্যেবেলা একটা পার্টি দিয়ে ফেলি। ও সে তো খুব ভালো কথা, কিন্তু বাবা ওরাও বোধহয় কি সব প্ল্যান ট্যান করছিল জানেন। আপনি একবার দেখে নেবেন, তার কারণ এরম হলো হয়তো আপনিও কিছু আয়োজন করলেন, ওরাও আবার কিছু যদি আয়োজন করে। আরে আসুক না দুপুরে, ওদেরকে জিজ্ঞেস করে নেব। আর ওরা যদি আয়োজন করে থাকে তাহলে আমরা করবো না, আর না হলে আমরাই করবো। ভাই বোনেরা তো নিজেদের মধ্যে গুজর গুজর ফুসুর ফুসুর করছিল, মনে হয় কোনো ফোন দিয়ে এঁটেছে। আসুক না দুপুরে। এমনি তো অত্রি আর জিয়াকে বলেছি তাড়াতাড়ি আসতে। দুপুরে মাটিতে সবাই আসন পেতে খাবো, এটাই তো আমার ঠাকুমার সময়কার নিয়ম। হ্যালো নতুন বউ, তুই সকাল থেকে এখনো পর্যন্ত কিছুটি মুখে দিলিনি। কি ব্যাপার মালকী, তুমি এত বেলা হয়ে গেল কিছু খাওনি? বাবা ওই রান্না টান্নাগুলো সব করে নিন, তারপর একেবারে ওদের সবাইকে খেতে দিয়ে তারপরেই আমি। তুই খুব অবাধ্য মেয়ে, জানিস তো। সকালবেলা খালি মুখে পুজো দিতে গেলি, বাসি মুখে যখন ফিরে এলি নিজে তো জলখাবারখানা বানালি, তখন খেলিনি কেন? আচ্ছা এটা কোনো সিস্টেম হলো? আমি সামনের মাস থেকে আর কারো কথা শুনবো না, একটা রাঁধুনি রাখবো, নাহলে তোমাদের উপরে চাপ বেড়ে যাচ্ছে। মা কি কথা বাবা, রাঁধুনি কেন রাখবেন? রাঁধুনি রাখবেন তাহলে আমি কি করব? আর তাছাড়া নিজের বাড়ির লোকজনকে একটু রান্না করে খাওয়াবো, সেই সুযোগটা কি আমি পাবো না? আর বাবা আমার আমার এসব কাজ করতে, রান্না করতে কোনো কষ্ট হয় না, আমি খুব আনন্দ নিয়ে করি, আমার খুব ভালো লাগে। আর যদি কখনো মাঝে মাঝে আর কি একটু কষ্ট হয়ও,